জামালপুরে প্লাবন পরিস্থিতির আরও অবনতি হয়েছে। যমুনা নদীর পানিতে প্লাবিত নতুন নতুন এলাকা। বাহাদুরাবাদ পয়েন্টে গতকালের চেয়ে 7 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার 24 সেন্টিমিটার ওপর দিয়ে বইছে যমুনার পানি। ইসলামপুর, দেওয়ানগঞ্জ, মাদারগঞ্জ, মেলান্দহ উপজেলার 15টি ইউনিয়নের প্রায় 30,000 মানুষ পানিবন্দী। তলিয়ে গেছে গ্রামীণ সড়ক ও কয়েক হাজার হেক্টর জমির ফসল। বাড়িঘরে পানি ঢোকায় চরম ভোগান্তিতে বাসিন্দারা। বগুড়ায় যমুনা ও গাইবান্ধাতে ব্রহ্মপুত্র নদের পানিও বিপদসীমার ওপর দিয়ে বইছে। বানের জল ঢুকেছে চরাঞ্চলে। এদিকে কুড়িগ্রামে তিস্তার পানি কিছুটা কমলেও বেড়েছে ব্রহ্মপুত্র নদের পানি। নিম্নাঞ্চলে পানিবন্দী প্রায় 5,000 পরিবার, তলিয়েছে 5,500 হেক্টর জমির ফসল।